ওয়াশিং মেশিনগুলো আপনাকে 85% পর্যন্ত ড্রাই করে দিবে। এটাতে আপনার হিটার ইউজ করা হয়েছে। কাপড়ে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া জীবাণু থাকে পুরো কাপড়টাকে হচ্ছে জীবাণু মুক্ত করে ফেলবে। এখানে লিকুইড এবং ডিটারজেন্ট দিয়ে দিবে। এটা টেকনোলজি কিন্তু শার্প কর্পোরেশন কিন্তু জাপান ঢাকার ভিতরে ডেলিভারি এবং কি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকছে। হাইড্রোলিক না, আস্তে করে না, আস্তে করে মানে কত এবং কি স্টেনলেস স্টিল, এত জং মরিচা কখনোই আসবে না। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো ওয়াশিং মেশিনের কালেকশন। মানে এমন একটা জায়গায় আমরা আসছি যেখান থেকে আপনি ওয়াশিং মেশিন কিনতে পারবেন বাজারের সেরা রেটে, একদম পাইকারি দামে আপনারা ওয়াশিং মেশিন কিনতে পারবেন। ওয়াশিং মেশিন এখন কিন্তু আর কোনো বিলাসিতা না, এটা একদম নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। মানে আমরা একসময় চিন্তা করতাম না বাসায় অনেক ফার্নিচার আছে, একটা ওয়াশিং মেশিন না থাকলে কেমন দেখায়, মানে এরকম ছিল ব্যাপার। ওয়াশিং মেশিনটা এখন আসলে অনেক প্রয়োজনীয় হয়ে গেছে। কারণ অনেকে দেখেন আমরা কিন্তু শারীরিক অসুস্থতার জন্য অনেক সময় কাপড় চোপড় ধুইতে পারি না। তারপরে হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে এখন হচ্ছে আপনার যেমন ধরেন আপনার কাজের বুয়া পাওয়া যায় না, তো সেটাই। অনেকটা বুয়া বাসায় রাখতে গেলে এখন 15-20 হাজার টাকা স্যালারি দিতে হয়, মানে খুব কঠিন অবস্থা। আজকে আসবে কালকে আসবে না। আপনার ঘরে যদি একটা ওয়াশিং মেশিন থাকে, সেই ওয়াশিং মেশিন আপনি যখন তখন চাইলে একটা কাপড় ওয়াশ করে নিতে, জাস্ট কাপড় দিব ভেতরে, হ্যাঁ আপনি চাইলে একটা কাপড় ওয়াশ করবেন, সেটাও পসিবল। ঠিক আছে। এবং এই সব ওয়াশিং মেশিনে কিন্তু অনেক ভারী ভারী জিনিস, যেমন কম্বল, সামনে কিন্তু শীতের সিজন আসছে, কম্বল কাঁথা একটু বড় একটা কম্বল ওয়াশ করতে গেলে আপনার ড্রাই ওয়াশে দিলে পরে এটার 1000 টাকা 800 টাকা লাগে। আপনি জাস্ট একটা ওয়াশিং মেশিনে একটি কম্বল ওয়াশ করবেন, সেখানে আপনার 10 টাকা ডিটারজেন্ট লাগবে আর 10 টাকার ইলেকট্রিসিটি বিল লাগবে। মানে খরচ একেবারে মানে 20 টাকায় আপনার একটা কম্বল ওয়াশ হয়ে গেল। ঠিক আছে। অস্থির ব্যাপার। আজকে আমরা আপনাদেরকে দেখাবো স্যামসাং আছে, শার্প আছে, হায়ার আছে, না মানে মোটামুটি মানে আমাদের মাল্টি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, আমরা আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বাইরে কোনো কাজ করি না, আপনি এটা ভালোভাবেই জানেন। এবং সবই অফিশিয়াল। হ্যাঁ, সবই অফিশিয়াল থাকবে এবং কি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থাকবে। এটা রাখার একটা রিজন আছে আমাদের। এটা রাখার কারণ হচ্ছে যে আপনার আফটার সেলস এন্ড সার্ভিস, আপনি একটি প্রোডাক্ট কিনে নিয়ে গেলেন, এটার যে কোনো একটা প্রবলেম হতে পারে, তো সেটা সমাধানের জন্য কোম্পানির অথেন্টিক অফিশিয়াল যদি থাকে, তাহলে আপনি দ্রুত কল সেন্টারে ফোন দিয়ে হচ্ছে আপনি সার্ভিসটা পেয়ে যাবেন। ঠিক আছে। আর আনঅফিশিয়াল হলে সেটা আপনার আর খুঁজে পাবেন না, সেটাই। এর স্পেয়ার পার্টস পাওয়া যাবে না, কিংবা আদার্স কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করা। মানে আমি কাপড় ধুবো কিন্তু আমাদের দেখা যায় যে সে লেট করতেছে, আমার প্রবলেম হচ্ছে আমি কাপড় চোপড় না ধুয়ে আমি অফিস যাইতে হচ্ছে, এই ধরনের সমস্যায় পড়তে হবে। ঠিক আছে। তো আশা করি পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন, একদম না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে, পুরোটা সময় আপনাদের সঙ্গে থাকবো। তো চলো না কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতেই সবুজ ভাই আমরা অ্যাড্রেসটা জানতে চাই আপনাদের। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোড। আচ্ছা। মানে হচ্ছে ল্যাব এইড হসপিটালের পাশে, এখানে 4 নম্বর রোড আসলে যে ল্যাব এইড হসপিটালটা থাকবে তার পাশের বিল্ডিংটাই কনকর্ড আর্কিডিয়া শপিং মল। ঠিক মার্কেটে ঢুকে হাতের বাম পাশে 101 নম্বর শপ আসলে আমাদের নাফিসা ইলেকট্রনিক্স। ওকে, তাহলে আমরা শুরু করি, এপাশ থেকেই শুরু করি। হ্যাঁ, এপাশ থেকে শুরু করা যায়। এবং ফ্রন্ট লোডিং বিভিন্ন সাইজের মধ্যে আছে। হ্যাঁ, টপ লোডিং ফ্রন্ট লোডিং বিভিন্ন সাইজের মধ্যে আছে, আরো বেশ কিছু মডেল আছে, জাস্ট আমরা হচ্ছে এখানে আপনার ডিসপ্লে করতে পারিনি। তো আমরা এখানে দেখাবো, যেগুলো আছে এগুলোই দেখাবো, আর পাশাপাশি আপনার যার যেটা লাগবে সেটা আমাদেরকে ফোন করলে আমরা ওটা হচ্ছে ওইভাবে করে দিতে পারবো। ওকে, শুরুতে আমরা এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের 7 কেজির একটি ওয়াশিং মেশিন। ঠিক আছে, 7 কেজির ওয়াশিং মেশিন। এটার টপ লোড একটি ওয়াশিং মেশিন। আপনি দেখেন এটার দামটা খুব সুন্দর, স্টেনলেস স্টিলের এটা আছে। আর এটার হচ্ছে ফুল অটোমেটিক একটি ওয়াশিং মেশিন। আপনি দেখেন টোটাল আপনার এই স্ক্রিন মানে টোটাল টাচ হচ্ছে প্যানেলে এটা আপনার করা হয়েছে। এখানে সবকিছু আপনার সিস্টেমগুলো দেওয়া আছে। প্রোগ্রামে গিয়ে সেট করে দিয়ে সে প্রসেসে দিয়ে দেবে। জাস্ট প্রোগ্রামে গিয়ে প্রসেসে গিয়ে জাস্ট সেট বাটন চাপলেই এটা স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, চমৎকার, মানে শর্টকাট সিস্টেম। তো এটা হচ্ছে আমি আপনাকে জাস্ট ডিসকাউন্ট প্রাইসগুলো বলে দিচ্ছি। এটার আমরা প্রাইসটি রাখবো ডিসকাউন্ট প্রাইস 22,900 টাকা। 22,900 টাকা ঢাকার ভিতরে ডেলিভারি এবং কি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে কোম্পানির পক্ষ থেকে। আর ঢাকার বাইরে আমরা ডেলিভারি ইনস্টলেশন ঢাকার বাইরেও ফ্রি করে দিব। আচ্ছা, ওকে, অস্থির। এবং এটা দেখেন, এটা কিন্তু টপ লোডিং। হ্যাঁ, টপ লোডিং এবং উপর থেকে সব দেখা যাবে, একদম ট্রান্সপারেন্ট গ্লাস ইউজ করা হয়েছে। মানে কাপড় যে আমি এর ভেতরে ধুইতেছে মানে ওয়াশ করতেছে সেটা দেখা যাবে। আচ্ছা, এটা ড্রাই করে দেওয়ার ব্যাপারটা কি? এটা হচ্ছে আপনার এই ওয়াশিং মেশিনগুলো আপনাকে 85% পর্যন্ত ড্রাই করে দিবে। মানে 85 থেকে 90% পর্যন্ত ড্রাই করে দিবে। মানে হালকা একটু থাকবে ওয়ার্ম। হ্যাঁ, জাস্ট আপনার হচ্ছে 10 মিনিট যদি আপনার রাখে বাতাসে, একটু ঝাড়া দিয়ে জাস্ট বাতাসে দিলেও এটা শুকায় যাবে। হ্যাঁ, শুকায় যাবে। ওকে, সুন্দর। এরপরে আমরা পাশাপাশি এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। এটা খুব জনপ্রিয় 8 কেজির একটি ওয়াশিং মেশিন হায়ারের। এটাতে হচ্ছে আপনার দেখেন এটাতে আপনার হিটার ইউজ করা হয়েছে। আচ্ছা, বিল্ডিং হিটার ইউজ করা হয়েছে। এতে করে আপনি সুবিধাটা কি পাচ্ছেন,
ফ্রন্ট লোডিং তো আপনার হচ্ছে আরপিএমটা বেশি থাকে আমরা জানি, ওর মোটরের ক্ষমতারও অনেক বেশি থাকে। পাশাপাশি হিটার দিয়ে হচ্ছে আপনার কাপড়ে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া জীবাণু থাকে, ও হচ্ছে প্রথমে গরম পানিটা নিয়ে আপনার হচ্ছে পুরা কাপড়টাকে হচ্ছে জীবাণুমুক্ত করে ফেলবে। আচ্ছা, তারপরে হচ্ছে ওর ওয়াশ ইয়েতে যাবে। আচ্ছা, হ্যাঁ, তো এইটাও হচ্ছে আপনারা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, অনেক স্পেস, হ্যাঁ অনেক স্পেস, অনেক এবং স্পেস, স্টিল বডি, ভেতরে কিন্তু স্টেনলেস টোটাল স্টিল বডি। এইটাও আপনার এই যে এখানে হচ্ছে আপনার ডিটারজেন্ট রাখার যে একটা বক্স আছে, এখানে লিকুইড এবং ডিটারজেন্ট দিয়ে দিবে, দিয়ে জাস্ট প্লাগ এন্ড প্লে। এখানে আপনার ইয়েতে গেলেই আপনার হচ্ছে স্টার্ট বাটন চাপ দিলে হয়ে যাবে, চলে আসবে। সুন্দর। এবং কি আপনি দেখেন এখানে হচ্ছে কাপড়ের জন্য আপনার কতটুকু ডিটারজেন্ট লাগবে সবকিছুই আপনার হচ্ছে বলা দেওয়া আছে। এটার প্রাইসটা কত আছে? এটার প্রাইসটা আমরা রাখছি হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস, এটার এমআরপি 52,900, আমরা হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র 46,900। ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে যারা একটু বড় ফ্যামিলি থাকবে, ধরুন 10-12 জনের যদি আপনার ফ্যামিলি থাকে, এটা হচ্ছে হায়ারের 12 কেজি ফ্রন্ট লোডিং একটা ওয়াশিং মেশিন। 12 কেজি, এটা বিগ সাইজ। তো এটাও আপনি দেখেন ড্রামটা বিশাল একটি ড্রাম। হ্যাঁ, 12 কেজিটা হচ্ছে এখানে আপনার শুকনা কাপড় 12 কেজি আপনি ওয়াশ করতে পারবেন। ঠিক আছে, তো এইটাও আমরা ভালো একটা প্রাইস রাখছি। এটা তো বিল্ডিং হিটার, সবগুলোই হায়ারের সবগুলো মডেলে আপনার হিটারটা বিল্ডিং দেওয়া আছে। তো এটারও আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র 62,900 টাকা। মাত্র 62,900 টাকা। ওকে, এরপরে আমরা চলে যাই শার্প। হ্যাঁ, এটা হচ্ছে শার্পের টপ লোড 7 কেজি একটা ওয়াশিং মেশিন। ঠিক আছে, তো এইটাও আমরা হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র 27,900 টাকা। ডেলিভারি ফ্রি থাকছে, সম্পূর্ণ ফ্রি থাকছে। চমৎকার, মাত্র 27,900 টাকা। 900 টাকায় পেয়ে যাচ্ছে। জি জি। আচ্ছা, এটার হচ্ছে আপনার ঢাকার ভিতরে ডেলিভারিটা ফ্রি থাকছে। ফিটিংসটা হচ্ছে আমরা এটা আলোচনা সাপেক্ষে করে নিব। ওকে, এটাও দেখেন খুব সুন্দর একটা কিউট, এবং হাইড্রোলিক না, আস্তে করে না, আস্তে করে মানে কত সুন্দর দেখেন, মানে রাউন্ড শেপের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে। আচ্ছা, চমৎকার। এটা টেকনোলজি কিন্তু শার্প কর্পোরেশন কিন্তু জাপান। ঠিক আছে, এটা হচ্ছে বাংলাদেশে বাজারজাত করছি স্কয়ার ইলেকট্রনিক্স, আমরা স্কয়ার ইলেকট্রনিক্স এর অথরাইজড ডিলার। আচ্ছা, তো এইটার 9 কেজি 8 কেজি আমাদের কাছে अवेलेबल হবে। এটার মেড হবে ইন্দোনেশিয়া। আর এটার প্রাইসটা হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি আমরা মাত্র 36,900 টাকা। 36,900 টাকা। ডেলিভারি ঢাকার মধ্যে সম্পূর্ণ ফ্রি থাকছে। ওকে, এটাও আরেকটি গ্লোবাল ব্র্যান্ড স্যামসাং। ওকে, দেখেন এটাও কিন্তু হাইড্রোলিক। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে নামতেছে। তো এইটা হাইড্রোলিক, এইটার হচ্ছে আপনার এটার মোটর গ্যারান্টি থাকছে 20 বছর। ঠিক আছে, তারপরে আপনার এটার আপনার ফ্রন্ট টপ লোডিং এর ওয়াশিং মেশিন 10 কেজি ক্যাপাসিটি। এটা তো ডায়মন্ড শেড। আচ্ছা, ডায়মন্ড শেড। ঠিক আছে, যার কারণে আপনার হচ্ছে কাপড়গুলো খুব সুন্দরভাবে ওয়াশ করবে, এবং কি স্টেনলেস স্টিল, এটা জং মরিচা কখনোই আসবে না। আর এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার। ডিজিটাল ইনভার্টার দেখেন। আচ্ছা, ওয়াও, ডিজিটাল ইনভার্টার। আর এটা তো সম্পূর্ণ আপনার অটোমেটিক ওয়াশ হয়ে যাবে। তো এইটার আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের মাত্র 45,900 টাকা। মাত্র 45,900, 10 কেজির ওয়াশিং মেশিন। আচ্ছা, আর এটা হচ্ছে হায়ারের 10 কেজি ওয়াশিং মেশিন। এটার হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 36,900 টাকা। ডেলিভারি এবং ফিটিংস সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস ফ্রি থাকছে। নেক্সট শার্পের আরো একটা, এটা শার্পের 8 কেজি। হ্যাঁ, ঠিক আছে, এটা খুব জনপ্রিয়, মানে 8 কেজির মধ্যে এটাও শার্পের এই ওয়াশিং মেশিনটা খুব জনপ্রিয়, প্রাইসও খুব ভালো, এটা খুবই চলে। জি, খুবই চলে। এটা হচ্ছে 29,900 টাকা। 29,900। ওকে, এটা হচ্ছে আপনার স্যামসাং এর ফ্রন্ট লোডিং। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্যামসাং এর ফ্রন্ট লোডিং। এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম আছে, দেখেন ওয়াইফাই সিস্টেম, মানে আপনি চাইলে আপনার অফিস থেকেও আপনার ওয়াশিং মেশিন অপারেটিং করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, বাসায় আপনার অফিসে চলে গেছেন, অফিসে বসেও আপনি এটা অপারেটিং করতে পারবেন। ওরে বাবারে, সেই অবস্থা। জি জি। তো এটাও আপনার ফুল ডিজিটাল ইনভার্টার, 20 বছরের হচ্ছে মোটরের ওয়ারেন্টি থাকছে। এটার আফটার ডিসকাউন্ট প্রাইস আমরা রাখছি মাত্র 52,900 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি এবং কি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা, এটা হচ্ছে শার্পের শার্পের ফ্রন্ট লোডিং 8.5 কেজি। 8.5 কেজি। জি, এটারও আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 57,900 টাকা। ওকে, এটা হচ্ছে স্যামসাং এর আরেকটা ওয়াশিং মেশিন, স্যামসাং এর 9 কেজি। ঠিক আছে, এটাও আপনার ডেলিভারি ইনস্টলেশন সহ আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র 56,900 টাকা। মাত্র 56,900 টাকা। ওকে, এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন সাইজের ওয়াশিং মেশিন আছে।
তো আমরা হচ্ছে ফোন করলে তো একবারে দেখানো যাচ্ছে না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো সেজন্য আমরা আসলে যেটা ডিসপ্লেতে আছে এগুলো নিয়ে আপাতত আমরা দেখালাম। ওকে, যারা নিতে চান সরাসরি এসে প্রয়োজনে দেখতে পারেন, এছাড়াও ফোন করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ওকে, তো ডিসকাউন্ট প্রাইসগুলো আমরা বলে দিয়েছি, গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আমরা একটু গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের স্যামসাং এ থাকছে, আমি এটা শুরুতেই হায়ার থেকে বলি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম। হায়ারের মোটরের গ্যারান্টি লাইফ টাইম। আপনি চিন্তা করেন বিষয়টা, যে আপনার বাসায় সারা জীবন ওয়াশিং মেশিন থাকবে, আপনার টেনশন করা লাগবে না, ওয়ারেন্টি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, এটা সরাসরি মাদার থেকে আপনাকে সার্ভিসটি দিবে। তাই জি, সুন্দর। আর স্যামসাং এর ক্ষেত্রে হচ্ছে 20 বছর আপনার মোটর ওয়ারেন্টি থাকছে। ওকে, হ্যাঁ, শার্পের হচ্ছে 10 বছর মোটর ওয়ারেন্টি থাকছে, মানে অফিশিয়ালি যে ওয়ারেন্টিটা থাকছে আমরা সেটাই হচ্ছে। চমৎকার, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সহ প্রাইসগুলো, ডিসকাউন্ট প্রাইসগুলো আমরা জানিয়ে দিলাম। তো সবুজ ভাইয়ের কাছ থেকে আমি জাস্ট একটা অনুরোধ, সেটা হলো যে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন, স্পেশালি রোহান ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, যারা বলবেন যে ভাই আমি রোহান ভাই, এটা বলতে হয় না, যদি রোহান ভাইয়ের কথা বলে আমরা মানে সাথে সাথে ডিসকাউন্ট করে দেই, মানে এর উপরে আরো কিছু ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যদি আপনার কথা বলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেব। ওকে, অসাধারণ অসাধারণ। তো চমৎকার, আজকে আমরা ওয়াশিং মেশিনগুলো দেখে নিলাম। যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা ফোন করবেন, কথা বলবেন তাদের সাথে। আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।